হ্যালো হাই বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল অডিল অ্যান্ড ড্রাগ। আমি চন্দ্রশেখর। আজকে তোমাদেরকে নিয়ে যাব এরোপ্লেন মিউজিয়াম রাজারহাটে, যেটা নতুন খোলা হয়েছে। এখন 11:30 মতো বাজে। এবার আমি রেডি হব, রেডি হয়ে তারপরে বেরোবো। তো চলো, আজকে আবার রাস্তায় বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এটা হলো টুপো লেভ 142M ইন্ডিয়ান নেভির প্লেন। খুব সম্ভবত বমার প্লেন, সেটা একবার গুগলে চেক করে দেখে নিতে হবে। ফিচার্সের মধ্যে বলতে গেলে এয়ার টু এয়ার রিফুয়েলিং অ্যান্ড 4 প্রপেলার ড্রিভেন এয়ারপ্লেন। পেছনে আছে রিয়ার গানারের জন্য টারেট। মাঝখানে এখানে বম লোডিং অ্যান্ড ডিসচার্জের জন্য জায়গা। সত্যি এখন বড় এয়ারক্রাফটের সামনে দাঁড়িয়ে মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি কত বড় নেভি বমার এয়ারক্রাফটগুলো হয়। আগে ছবিতে দেখা হয়েছিল, এখন এবার সামনে দেখছি। ইন্ডিয়ান নেভির 317 নম্বর এয়ারক্রাফট এটা। এরোপ্লেনের ফিচার্স। জাস্ট টায়ারটাই কত বড় দেখো। ভেতরে ইঞ্জিনের ভেতরের প্রপেলার্সের যে টার্বো ইঞ্জিনের ভেতরে যে ব্লেডের পাখাগুলো হয় সেইগুলো, এগুলো হচ্ছে কার্গো কম্পার্টমেন্ট। তো এখন আমি সন্ধেবেলা এয়ারক্রাফট মিউজিয়াম ঘুরে এসেছি। কিছুটা রাজারহাট নিউটাউনও একটু ঘুরে নিলাম, দেখলাম কীরকম হয়েছে। বহুদিন যাওয়া হয়নি ওখানে, তো আজকে গেছিলাম ওই দিকেই, তো সেখান থেকেই ঘুরে এলাম। আর মোটামুটি জায়গাটা ভালো, ফাঁকার ওপরেই আছে এয়ারক্রাফট মিউজিয়ামটা। ইনফ্যাক্ট আমি যে টাইমে গেছিলাম, তোমরা যেমন ভিডিওতে দেখলে দুপুরবেলা, তো আজকে বেশ কিছুটা মনে হয় লোক কমই ছিল অন্য দিনের তুলনায়। তো ফাঁকা ওপরেই দেখেছি জায়গাটা, কিন্তু নো ডাউট ভালো জায়গা। একটা ইন্ডিয়ান নেভির একটা এয়ারক্রাফট, আর্মির নয়, ইন্ডিয়ান নেভির একটা এয়ারক্রাফট ওখানে ডিসপ্লেতে রয়েছে। সেটা অবশ্যই আমাদের মতো সাধারণ মানুষের জন্য একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আমরা রোজ তো এই জিনিসগুলো দেখতে পারি না। তো সরকারকে এবং যারা রেলিভেন্ট কর্তৃপক্ষ আছে তাদেরকে একটা বিগ থ্যাংক ইউ বলবো। তারা এই জিনিসটা আমাদের মতো জনসাধারণের জন্য ওপেন করে দিয়েছে। অবশ্যই ভেতরে এয়ারক্রাফটের কোনো ইকুইপমেন্টের কোনো ছবি কিছু তোলা গেল না এয়ারক্রাফটের। ইনফ্যাক্ট বাইরেও সমস্ত জায়গায় ভিডিও করে তোলা সম্ভব নয় বা কোনো রকমের ব্লগ করা সম্ভব নয়, যেটা সিকিউরিটি ওখান থেকে আমাদেরকে বারণ করলো।
তো সেটাও করা যায়নি। বাট ওভারঅল আমি লাইভ জিনিসটা দেখেছি এবং লাইভ জিনিসটা একদম এক্স্যাক্ট রিয়েল এয়ারক্রাফট যেরকম ছিল সেই রকমই বসানো রয়েছে। জাস্ট দুটো সিট ভেতর থেকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে সাধারণ মানুষ যারা যাওয়া আসা করছে তারা জিনিসটাকে দেখতে পারে, যেতে পারে ওখান থেকে। তো এইসব জিনিস ভেতর থেকে দেখা আমার মনে হয় একটা খুবই বড় সৌভাগ্যের ব্যাপার। তো ওভারঅল আমি তো 10-এ 10 দেবো এই এয়ারক্রাফট মিউজিয়ামকে। নতুন হয়েছে এবং কলকাতা তথা পশ্চিমবঙ্গের মধ্যে তো ফার্স্ট টাইম। আমি বাইরে আমার সেরকম খুব একটা গিয়ে এগুলো দেখা হয়নি। শুনেছি সাউথ ইন্ডিয়ার একটা জায়গায় রয়েছে এরকম এয়ারক্রাফট মিউজিয়াম এবং মোস্ট প্রবাবলি দিল্লিতেও রয়েছে একটা এয়ারক্রাফট মিউজিয়াম, বাট সেখানে আমার যাওয়া হয়ে ওঠেনি। তো এইটাই আমার শহরের মধ্যে যখন হয়েছে অবশ্যই আমি তো এটা আমার কাছে সবথেকে একটা বড় পাওনা। অ্যান্ড যদি তোমাদেরও একই রকম মত থাকে তোমরা জানাও তোমাদের মত কী আছে, কীরকম তোমাদের লেগেছে, বা যারা দেখে এসছো প্রিভিয়াসলি বা যারা এই ভিডিওটা এখন দেখলে আমার চ্যানেলে, তাদের এই এয়ারক্রাফট মিউজিয়াম দেখে কেমন লাগলো সেটা তাও তোমরাও জানাও, কমেন্ট করো। এবং যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, বন্ধুদের সঙ্গে শেয়ার এবং ছোট্ট করে একটা সাবস্ক্রাইব উইথ দ্য বেল আইকন প্লিজ। আমাকে মোটিভেট করবে নতুন নতুন আরও জায়গা ঘুরে আসার জন্য এবং তোমাদের কাছে সেই সমস্ত প্লেসেসগুলোকে শেয়ার করার জন্য। তো যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা একবার অন করে নাও।